তো বন্ধুরা, যাদের এরকম একটি প্রবলেম আছে, যাদের হচ্ছে সাউন্ড বক্সের মধ্যে সাউন্ড বেশি ভালো হয় না, শ্যান হয়, শব্দ হয়, হামিং দেয়, তো এই সমস্যাটা আর হবে না। ঠিক আছে, তো এই ব্যবস্থা আজকে করে দিব। আপনি এভাবে করলে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, প্রথমে তোমরা কি করবা, সেটা হচ্ছে তোমাদের একটা ক্যাপাসিটার নিতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের যে কোনো ছোটোখাটো মোটরের মধ্যে পাই যাবা। তো ওখান থেকে ওই মোটর থেকে ক্যাপাসিটার নিয়ে, ঠিক আছে, ক্যাপাসিটারটা তোমরা হচ্ছে অডিও জ্যাক পিনে যে লাল তারটা আছে, লাল তারের সাথে লাগাবা। আর দ্বিতীয় হচ্ছে সার্কিটের সাথে যে রেড লেখাটা আছে ওখানে লাগাবা। তারপর দেখবা সাউন্ডটা কত সুন্দর হয়, কোনো সাউন্ড ফাটবে না এবং কি কোনো শ্যান হবে না। ঠিক আছে, তো তুমি সাউন্ডটা শুনে নাও। তো বন্ধুরা, দেখা দিচ্ছি, দেখুন কিভাবে গানটা বাজতেছে, কোনো কোনো হাম আসতেছে না এবং কি কোনো সমস্যা। তো দেখুন কত সুন্দর বাজতেছে। ঠিক আছে, এরকম করে আপনারা চেষ্টা করবেন, দেখবেন খুব ভালো লাগবে, সাউন্ডটা কোনো ফাটবে না। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।